হ্যালো বন্ধুরা, মিলিস কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ নিয়েছি চিংড়ি মাছ এই সাইজের, 1 প্লেট চিংড়ি মাছ নিলাম। আজকে এই চিংড়ি মাছ কষা করব। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে মাথা ফেলে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোর মাথা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার সময় লেজের অংশটা আমি কেটে ফেলে দিব। টমেটোটা গ্রেট করে নিচ্ছি। টমেটো গ্রেট করে নিলাম এবং পেঁয়াজ চিকন চিকন করে কেটে নিলাম। চুলা ধরেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সরিষার তেল দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ে। পেঁয়াজ বাদামি হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিব, যেটা আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেব। আমি এখন মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম, ঢেকে দিব। মশলাটা কষিয়ে নিই। মশলা কষানো হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব।
মাঝারি সাইজের চিংড়ি, একদম বড়ও না একদম ছোটও না, এই সাইজের চিংড়িটা, সম্ভবত এটাকে হরিণী চিংড়ি বলে। পেঁয়াজ দিয়ে কষা খেতে এটা খুব ভালো। আমি এখন একটু জল ঢেলে দেব। ভালো করে কষুক। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। ফুটতে দেব। একটু নেড়ে দিলাম। আবার একটু নেড়ে দেব। একটু ধনে পাতা ছিটিয়ে দেব। ধনে পাতার এখন সিজন না, খুব একটা ভালো পাতা পাওয়া যায় না। আবার ঢেকে দেব। হয়ে গেছে আমার চিংড়ি মাছ কষা। ছোট চিংড়ি মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলার উপর থাক, গরমে আর একটু রস টেনে নেবে। তরকারিটা এখন একটি পাত্রে ঢেলে নেব। হয়ে গেল রান্না চিংড়ি মাছ কষা। দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটিও খুব সুন্দর হয়েছে। এই চিংড়ি মাছ, এই ছোট চিংড়ি কষা করলে খেতে খুব ভালো লাগে। আমার চ্যানেলের নাম মেলিস ক্রিয়েশন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।